করোনাকালীন সময়ে ভারত থেকে বাংলাদেশ রেলওয়ে বিভিন্ন খাতে পণ্য পরিবহন করে দেশের চাহিদা পূরণ করেছে পশ্চিমাঞ্চল রেলওয়ে। শুধু তাই নয়, করোনার শুরুতে যখন যানবাহন চলাচল বন্ধ ঘোষণা করা হয় সেই সময় পণ্য পরিবহনের মাধ্যমে প্রায় ৪২ কোটি টাকা আয় হয়েছে। তবে চলতি অর্থ বছরে বাংলাদেশ রেলওয়ের আরও ২০০ কোটি টাকা আয় হবে বলে আশা করছে কর্তৃপক্ষ। রাজশাহী থেকে বিজয় ঘোষের প্রতিবেদন, জানাচ্ছেন সুরাইয়া সীমা। পূর্বের ন্যায় করোনা পরিস্থিতির আগে পশ্চিমাঞ্চল বাংলাদেশ রেলওয়ে দর্শনা, রহনপুর, বেনাপোল ও বিরল রেলপথ এলাকা দিয়ে ভারতীয় পণ্য বাংলাদেশে পরিবহন অব্যাহত ছিল। চলতি বছরের জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চ মাসে প্রায় ২.৫ কোটি টাকা আয় করেছে। এরই মধ্যে এপ্রিল মাসে করোনা হানা দেয়ায় থমকে যায় রেলওয়ের কার্যক্রম। তারপরও ঝুঁকি নিয়ে ভারত থেকে গম, পেঁয়াজ, শুকনো মরিচ, আদা, ভুট্টা, পাথর, সিমেন্টে ব্যবহৃত ফাইয়াস, মুরগি ও মাছের খাবার তৈরির ডক পণ্য বাংলাদেশে নিয়ে আসে। মে, জুন, জুলাই এবং আগস্ট মাসে ৩৮৪টি ট্রেনের মাধ্যমে এসব মালামাল পরিবহন করে এবং দেশের বিভিন্ন জেলায় পৌঁছে দেওয়া হয়। এতে ভাড়া বাবদ প্রায় ৪৩ কোটি টাকা আয় হয়। করোনার ভিতরে ল্যান্ডপোর্ট বন্ধ থাকাতে আমাদের দর্শনা এয়ারপোর্ট দিয়ে রেলওয়ের মাধ্যমে প্রচুর পরিমাণ মাল আমদানি করেছে। ভারত থেকে যত মালামাল এসছে সব মালামাল আমরা আনলোড করে দেশের বিভিন্ন স্থানে ট্রাক লোড দিয়েছি। রেলপথে ভারত থেকে বিভিন্ন পণ্য আমদানির ফলে দেশের রাজস্ব আয় হয়েছে বলে জানায় রেলওয়ে কর্তৃপক্ষ। পেঁয়াজ, আদা, বিভিন্ন পণ্য রেলওয়ের মাধ্যমে আমদানি করে একটা বিশেষ অবদান রেখেছে। যেখানে ছিল ১৭ কোটি ৭১ লাখ টাকা, সেখানে ৩৮ কোটি ৬০ লাখ টাকা আমরা অলরেডি আয় করেছি। জুন মাসে ১০৭ ট্রাক এসেছিল, যেটা আমাদের স্বাধীনতার পরে এটা সর্বোচ্চ আমরা ক্যারি করতে সক্ষম হয়েছি। ডেস্ক রিপোর্ট, বাংলা টিভি। গাজীপুরের কোনাবাড়িতে তিতাস গ্যাসের অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন অভিযান শুরু করেছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ। সকাল থেকে কোনাবাড়ি থানার জরুন হাজির ইট খোলা এলাকায় অভিযান পরিচালিত হয়। এ সময় শতাধিক বাসাবাড়ির অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়। অভিযানে তিতাসের পক্ষে কালিয়াকৈর চন্দ্রা জোনাল অফিসের উপসহকারী প্রকৌশলী মাসুদ বিন ইউসুফ সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নতুন আঙ্গিকে সত্যের পথে এই স্লোগানে চৌমুহনী পৌর সুপার মার্কেটে দৈনিক জাতীয় নিশানের নতুন অফিস উদ্বোধন করা হয়েছে। বাংলা টিভির নোয়াখালী প্রতিনিধি ও জাতীয় নিশানের সম্পাদক ইয়াকুব নবী ইমনের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন পৌর মেয়র আক্তার হোসেন ফয়সল। এ সময় বক্তব্য রাখেন জেএসডির কেন্দ্রীয় সহসভাপতি আব্দুল জলিল, চৌমুহনী প্রেস ক্লাবের সাবেক সভাপতি এম নজিরুল্লাহ, সাবেক সম্পাদক গোলাম মহিউদ্দিন নসু সহ অনেকে। পরে জাতীয় নিশান পরিবারের সদস্যরা সম্পাদক ইয়াকুব নবী ইমনকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। বৃষ্টি ও উজানের ঢলে কুড়িগ্রামে নদ নদীর পানি আবারও বৃদ্ধি পেতে শুরু করেছে। ধরলা নদীর পানি সেতু পয়েন্টে বিপদসীমার ২২ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। ফলে চরাঞ্চল ও নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়ে পড়েছে। চতুর্থ দফায় নদ নদীর পানি বৃদ্ধির ফলে চিন্তিত হয়ে পড়েছেন নদী পাড়ের মানুষ। পানি উন্নয়ন বোর্ড জানায়, ভারী বৃষ্টি ও উজানের ঢলে আগামী কয়েকদিন পানি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ভাটিতে পানি কম থাকায় ধরলায় প্রবল স্রোতের সৃষ্টি হয়েছে। এতে বন্যা পরিস্থিতির সাথে সাথে নদী ভাঙন তীব্র আকার ধারণ করেছে।